শুনছো, আমার যে এ মাসের টিপ শেষ, কাজলও ফুরিয়ে উঠেছে, সেদিকে খেয়াল আছে? এই তো বসন্ত গেল, সাতরঙা চুড়িও তো পাইনি। কত বদলে গেছো তুমি। এখন আর কৃষ্ণকলির কপালে কালো টিপ পরাও না। বলতাম, কালো কপালে কালো টিপ মানাবে না ছাই। বলেছিলে কুসুমতির কপালে যে রাজটিকি, নজর লেগে যাবে লোকের। আকাশের সব রং মুঠো ভরে যে আঁচলে বেঁধেছিলে, সেখানে আমি নোনা জল কুড়োই। আর যে বারান্দাতে আমাদের বর্ষা বিলাস হতো, সেখানটাতে গ্রিলের ওপাশে ভেজে কোমল হাত, সেখানটাতে গ্রিলের ওপাশে ভেজে কোমল হাত, এক মুঠো লাল চুড়ি আর আঙুলে তোমার পরানো প্রেম বন্ধনী, এপাশে ভিজতে থাকে আধ ধোয়া কাঁচল। যে পথ মুঠোবন্দি একজোড়া হাতের প্রতিশ্রুতির সাক্ষী ছিল, ওই পথ এখন অভিশাপ দেয় অনাদরে চলতে থাকা পায়ের চিহ্নকে। ইস, কত ধুলো জমেছে আয়নার কাঁচে। আচ্ছা, তোমার চোখেও কি এমন ধুলো জমেছে? কতদিন তোমার চোখের স্বচ্ছ মনিতে নিজেকে দেখে বসেছি। তার হিসাব পুরাতন দিনের বেহিসাবি খরচের খাতায় তুলেছ বুঝি। রোজকার খুলে রাখা জামা থেকে আমি তোমার গন্ধ নিই, লুকিয়ে তোমার ছায়া ছুঁয়ে দেখি। বুঝতে পেরেও দূরে থাকো কি করে মনোরক্ষী? কোন সন্ধ্যাবেলা বাড়লে হঠাৎ মন কেমনের অসুখ মাথাটা টেনে নিতে নির্ভরতার কাঁধে। জানো, আমার এখনকার সন্ধ্যাগুলো কেমন যেন খুলে হয়ে উঠেছে। বহুদিন হলো কাজল চোখে চুমুক দিয়ে আফিমের নেশা করো না। ধবধবে সাদা বালিশে অভিযোগ লিখে লিখে আমার কাজল খুয়ে যায়। খুব যে বালিশটা উল্টে ঘুমিয়ে পড়ো, তোমার ঘুম ভাঙানো ঘড়িতে ঝুলিয়ে দেই হলুদ চিরকুট। আমার নিজের সেই মানুষটাকে